আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু টপ 10 টেকনোলজি ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজ বাংলা টিউটোরিয়াল। সাথে আছি আমি আপনাদের সকলের প্রিয় ছোট ভাই টেকনোসিস্ট মতিউর রহমান। আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যা কিনা প্রত্যেকটি ভিডিওর জন্য আবশ্যক বা প্রযোজ্য। আজকের ভিডিওর মূল টপিক আলোচিত হবে সাউন্ড এডিটিং সম্পর্কে। আমি যেভাবে আমার প্রত্যেকটি ভিডিওর জন্য সাউন্ড এডিট করি, আজকে থেকে আপনারাও যদি এভাবে সাউন্ড এডিটিং করেন, আশা করি আপনার ভিডিওর সাথে আপনার তৈরি করা সাউন্ড ইফেক্টটি কাঙ্ক্ষিত দর্শকের কাছে পৌঁছাতে ইম্পর্ট্যান্ট রোল হিসাবে কাজ করবে। এই ভিডিওতে আমরা শিখে নেব কিভাবে নিজের ভয়েস রেকর্ডিং মোবাইলের মাধ্যমেই 4K সাউন্ডে পরিণত করা সম্ভব। তাছাড়াও আমি মনে করি যে আজকের এই ভিডিওটি যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য 100% কার্যকরী এবং সম্পূর্ণ ভিডিওটি স্টেপ বাই স্টেপ ফলো করে এভাবেই কাজ করবেন। তাহলে দেখবেন আপনারাও অনেক সুন্দর, পারফেক্ট এবং ক্লিয়ার কাট একটা সাউন্ড পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলের নতুন দর্শকদের উদ্দেশ্য করে বলতেছি, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে রাখুন, যাতে করে আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিওর আপডেট নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকেন, তাদেরকে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে, সেখান থেকে সম্পূর্ণ প্রসেসটি দেখে নেব। শুরুতেই বলে রাখি, সাউন্ড এডিটিং করার জন্য প্রথমেই গুগল প্লে স্টোর থেকে আমাদের এরকম দুটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার জন্য জাস্ট গুগল প্লে স্টোরে গিয়ে আমরা গুগল সার্চ বারে টাইপ করব ভিডিও টু অডিও MP3 কনভার্টার। দ্বিতীয় অ্যাপ্লিকেশনটার জন্য ঠিক একইভাবে গুগল সার্চ বারে সার্চ করব রিমুভ নয়েজ। তারপর আমাদের অ্যাপ্লিকেশন দুটি ইনস্টল করা শেষ হয়ে গেলে আমাদের প্রথম অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। জাস্ট আমাদের প্রথম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর এখান থেকে আমাদের কাজ করতে হবে। তো কাজ করার জন্য প্রথমে যে অপশানটা আমরা দেখতে পারতেছি ভিডিও টু অডিও, জাস্ট এখানে একবার ওকে করে দেবো। তারপর এখান থেকে আমি এই কাজটি করার জন্য পূর্বেই একটা শর্ট ভিডিও রেকর্ড করে রেখেছি। এই শর্ট ভিডিও এখান থেকে সিলেক্ট করে দেবো। তারপর এখান থেকে আমাদের কাজ করে নিতে হবে। প্রথমেই আমরা এখানে আমাদের অডিও ফরম্যাটটা MP3 তে কনভার্ট করে দেবো। MP3 তে কনভার্ট করে দেওয়ার পর এখান থেকে MP3 সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে আমরা এখান থেকে যে কাজটা করব সেটা হচ্ছে কোয়ালিটি অপশানে ক্লিক করে দিয়ে এখান থেকে আমাদের কোয়ালিটিটা সিলেক্ট করে দিতে হবে। তো কোয়ালিটি সিলেক্ট করার জন্য আমি এখানে হাইয়েস্ট কোয়ালিটি একবারে নিচের দিকে এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে জাস্ট ওকে করে দিলাম। দেওয়ার পর এখান থেকে যে কাজটা করব, সরাসরি ভলিউমে ক্লিক করব। এই ভলিউম থেকে আমি আমার ভলিউমটা এখান থেকে 100তে শো করছে আমরা দেখতে পারতেছি। জাস্ট এখান থেকে আমাদের ভলিউমটা আমরা টেনে সর্বোচ্চ 500তে কনভার্ট করতে পারবো। জাস্ট এখান থেকে ওকে দেব। ওকেতে ক্লিক করার পর আমাদের এখান থেকে কাজ শেষ হয়ে গেল। আমরা এখানে কনভার্ট অপশানে ক্লিক করে দেবো। কনভার্ট অপশানে ক্লিক করে দিলে আমাদের এখান থেকে কনভার্ট হয়ে যাবে। তো আমাদের অলরেডি কনভার্ট হওয়া শেষ হয়ে গেছে। আমরা একটু আমাদের অডিওটা এখান থেকে প্লে করে শুনতে পারবো। তো আপনারা চাইলে প্লে করে শুনতে পারবেন, না চাইলে নাই, সেটা আপনাদের বিষয়। তো আমি এখানে প্লে করে শুনলাম না। এখান থেকে আমি জাস্ট হোম বাটনে ক্লিক করে সরাসরি কেটে দিয়ে বের হয়ে চলে আসবো। তারপর সেকেন্ড যে অ্যাপ্লিকেশনের কাজ করব সেটা এখন আমরা ওপেন করে নেব। এই যে অ্যাপ্লিকেশনটা আমরা দেখতে পারতেছি রিমুভ নয়েজ, এই অ্যাপ্লিকেশনটার কাজ এখন আমরা শুরু করে দেব। তো রিমুভ নয়েজ এই অ্যাপ্লিকেশনটা আমরা যখন ওপেন হয়ে যাবে, এখান থেকে আমরা এই অপশানটা রিমুভ নয়েজ জাস্ট এই জায়গায় একবার প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আমাদের সামনে আমাদের যে রেকর্ড আমরা কিছুক্ষণ আগে কনভার্ট করে নিলাম MP3 তে,
জাস্ট এখান থেকে আমরা চাইলে সেটা প্লে করে শুনতে পারবো। তো প্লে করে না শুনে আমরা সরাসরি ভিডিওটি নেওয়ার জন্য, অডিও আলাদা করার জন্য যে কাজটা করব, আমরা সরাসরি এখানে প্রেস করে দেবো। শুরুতেই বলে রাখি গুগল প্লে স্টোর থেকে। তো আমাদের সাউন্ড কোয়ালিটিটা এখানে কিন্তু অনেক বেড়ে গেছে। তারপর যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে আমাদের সাউন্ড কোয়ালিটিটা অরিজিনাল রাখতে চাই নাকি কীরকম রাখবো সেটা এখানে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি এখানে নিজের মতো কাস্টমাইজ করার জন্য এখানে কাস্টম অপশানে ক্লিক করে দেবো। কাস্টম অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ওপেন করব। করার পর এখান থেকে আমি এটা জাস্ট 95 এনে দেবো। 95 হয়ে গেলে জাস্ট এখান থেকে ওকে করে দেবো। ওকে দেওয়ার পর এখানে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর শুরুতে আমাদের এটা কিন্তু আরও শোনাবে। বলে রাখি গুগল প্লে স্টোর থেকে আমাদের ঠিকঠাক এরকম দুটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে যখনই আমরা নয়েজ রিমুভ করলাম, সাথে সাথেই আমাদের ব্যাকগ্রাউন্ড যে নয়েজ সেটা কিন্তু দূর হয়ে গেল। তারপরে এখান থেকে জাস্ট এক্সপোর্ট অপশানে ক্লিক করে দেবো। এক্সপোর্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এক্সপোর্টিং হওয়া শুরু হয়ে গেল। শুরুতেই বলে রাখি গুগল প্লে স্টোর থেকে আমাদের ঠিকঠাক দেখলেন কত সুন্দরভাবে আমাদের ব্যাকগ্রাউন্ড নয়েজটা রিমুভ হয়ে গেল। তারপর এখান থেকে আপনারা চাইলে সেটাকে আরও একবার সাউন্ডটা পুরোপুরি ক্লিয়ার পাওয়ার জন্য নয়েজটা আরও একবার রিমুভ করে নিতে পারেন। জাস্ট এখান থেকে আমরা হোম অপশানে ক্লিক করে দেবো। তারপর আবারও নয়েজ রিমুভ এই অপশানে ক্লিক করে দেবো। তারপর আমাদের এখান থেকে অডিওটা শো করবে। জাস্ট এখান থেকে আমরা শুরুর দিকে যে অডিওটা জাস্ট এটার উপর একবার সিলেক্ট করে দেবো। শুরুতেই বলে রাখি গুগল এখান থেকে ঠিকঠাক আবারও আমরা কাস্টমাইজ করে নেব। কাস্টমাইজ করে নেওয়ার জন্য কাস্টম অপশানে আবারও ক্লিক করে দেবো। দেন এখান থেকে আবারও আমি এখন সর্বোচ্চ 90 এনে দেবো। 90 যখন হয়ে যাবে তারপর এখানে ওকে ক্লিক করব। তারপর এখানে লোডিং যাবে। লোডিং নেওয়ার পরে শুরুতেই বলে রাখি গুগল প্লে স্টোর থেকে আমাদের ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ হয়ে যাবে। অনেক সুন্দরভাবে আমাদের ব্যাকগ্রাউন্ড নয়েজ কিন্তু রিমুভ হয়ে গেছে। জাস্ট এখান থেকে আবারও এক্সপোর্ট অপশানে ক্লিক করে দেবো। এক্সপোর্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের এটা এক্সপোর্ট হয়ে যাবে। এক্সপোর্ট হতে একটু সময় নেবে। শুরুতেই বলে রাখি গুগল প্লে স্টোর থেকে আমাদের কত সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি আমরা পেয়ে গেলাম। তো এভাবে আপনারা চাইলে 3 থেকে 4 বারের মতো এভাবে কাস্টমাইজ করে নেবেন। ফলে আমাদের এরকম একটা অনেক সুন্দর, কোনো নয়েজ ছাড়াই সুন্দর কোয়ালিটি এবং ক্লিয়ার কাট একটা সাউন্ড পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওর কাজটা কিন্তু এখানে এ পর্যন্ত শেষ। তারপর যখন এডিটিং করবেন, এডিটিং করার সময় আপনি এটা এভাবে ব্যবহার করে নেবেন।